এটার নাম হলো অ্যাংরি মামা। আমি এইটা দিয়ে ইজি ওয়েতে মাইক্রোওয়েভ ক্লিন করবো। এটাকে ওপেন করলাম, এই যে এই, তারপরে এর মধ্যে আমি হাফ পানি ভরবো আর হাফ আমি ভিনেগার দেবো। একটু খালি রাখবেন, এই যে আমি একটু খালি রেখেছি। এখন আমি মুখটা একদম বন্ধ করে দিই। মাইক্রোওয়েভটা ওপেন করলাম, দেখেন ভিতরে, দেখেন কি নোংরা মাইক্রোওয়েভটা একদম। এখন আমি এখানে মিডিলে রেখে দিলাম। এখন আমি মাইক্রোওয়েভটা কভার করে দিব। জাস্ট 3 মিনিট আমি এটাকে স্টার্ট করে দিলাম। 3 মিনিট হয়ে গেছে। সাবধান, এটা কিন্তু খুবই হট। এখন সুন্দর একটা শুধু ড্রাই আপনার টাওয়াল নিয়ে, কোনো পানি লাগবে না, কোনো কিছু দরকার নেই, জাস্ট আপনি এইভাবে এই যে এখন একদম পুরো ক্লিন হয়ে গেল। আমার কিছুই করতে হয়নি। আর এত সুন্দর মানে মাইক্রোওয়েভটা আপনার ক্লিন হয় যে বুঝতেই পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।